اللهم آمين فضل کر يا رب محمد مصطفیٰ کے واسطے سید کونین شاہ انبیاء کے واسطے یا الہ العالمین عرض کر میرے قبول استغفر اللہ دعائی مصطفیٰ کے واسطے دور کرم یہ دل کی سکتی مجھ کو بے قیلی شاہ صدیق اکبر باصفیٰ کے واسطے فضلوں کی ہاتھوں سے مجھ کو میں آئے مقصود پھیلا اس عمر فاروق عادل بیریا کے واسطے دو جہاں میں حضرت عثمان کے روح سے مجھے مت حضل کیجیے مجھے صاحب حیا کے واسطے بہار گائے عالم تیرے ہے میرے یہ التجا حل مشکل ہوں میرے مولا علی مشکل خوشا کے واسطے بلبل باغ مدینہ قرۃ العین رسول یا نبی بی ماں فاطمہ خیر النساء کے واسطے دے خوشی دل کو میرے سر سبز کر نخل مراد اس حسان حسین لخت جگر صاحب لوا کے واسطے ہر طرف سے فوز غم نے آنکھیں گھیرا ہے مجھے دے پناہ یا رب شہید کربلا کے واسطے کون تجھ بنداد عزیز کو دے بے یا خدا جود تر فریاد رس زین العبا کے واسطے میں بہت حیران ہوں کرم کی مجھ پو نظر باقی رضا فرالی موسیٰ رضا کے واسطے موسیٰ کاظم تقیو بانکیو اشکری اور امام مہدی پیر خدا کے واسطے یا الہی سب اٹھا لے درد آندو کا بوجھ غوث الاعظم مجمع داری رہنما کے واسطے یا الہی سب اٹھا لے درد آندو کا بوجھ غوث الاعظم پیر مرشد مشکل خوشا کے واسطے یا غوث الاعظم کر مدد میرے خدا کی واسطے یا پیر لے خبر جلدی مصطفیٰ کے واسطے عارضی ہے با ادب سے حالت ابتر میرے قبلہ کونین حضرت غوث مجمع دار سے
मैं मगफरत मांगता हूँ, मैं मगफरत मांगता हूँ तुझसे इलाही, तुझसे सवा और किसी से हरगज नहीं। तू रहमान तू रहीम या इलाह, तू हमारी मगफरत कर या इलाह, या इलाही कर अता हमें ऐसे मोहब्बत मौला का, जो हमारा वास्ता बने शफायत मुस्तफा। इलाही हशर में खैरुल वरा का साथ हो, रहमत अलम जनाब मुस्तफा का साथ हो। या इलाही कर अता हमें ऐसे मोहब्बत मौला का, जो हमारा वास्ता बने शफायत मुस्तफा। इलाही हशर में खैरुल वरा का साथ हो, रहमत अलम जनाबे मुस्तफा का साथ हो। इलाही हशर में नीचे लवाए अहमदी, गौज़-ए-आज़म मजवंडारी शाह अहमदुल्ला का साथ हो। इलाही हशर में लेकर नाराय लवाए अहमदी, सैयदना मुर्शिदना उसी गौज़-ए-आज़म का साथ हो। मावा मजाओ लना या गौज़ मजवंडारोना, इरहम बेहाले अब्दी का गुलामान हाजरा। या गौज़ आज़म लिलवरा, या गौस लाजम लिलवरा, इतना रहम तो कीजिए हाजराना गुलामानों को, निगाह करम तो कीजिए। या गौस लाजम मुश्किल खुशा, मुश्किल खुशाई कीजिए हाजराना गुलामानों को, रहाई दीजिए। दाना बख्श क्यों ना पाऊं, है शहे जुल मजदुआफ, कौन कब खाली फिरा तेरे सखी सरकार से। दरबारों में जो हाथ उठाए उम्मत से दामन भरे, खाली दामन ले चले हम क्या तरह गुलजार से। या रब्बुल आलमीन, माज भंडारा दत्त शराफतेर प्रतिष्ठाता प्राण पुरुष गौज़ आज़म माज भंडारी शाह अहमदुल्ला कद्दसुल अज़ीज, दत्त शराफत के वसीला करे गौज़ आज़म माज भंडारी शाह अहमदुल्ला कद्दसुल अज़ीज 117 उपलक्षे हमें जरा गुलाम हाजिर हुएछि हमारे हाजराना कबुल करुन। या रब्बुल इज्जत हमारे सलाम दरूदे तौफा ताजदार मदीना रसूल मकबूल सल्लल्लाहु अलैहि वसल्लम रौज़ा मुबारक पहुंची। गौस लाजम दस्तगीर अब्दुल कादिर जिलानी रौज़ा मुबारक पहुंची। खातमुल विलायत उज़्मा गौस लाजम मजफंडारी शाह अहमदुल्लाह कद्दस रौज़ा मुबारक पहुंची। गौस लाजम विरासत कुतुब अख्ताब मजफंडारी मौला गुलाम रहमान कद्दस रौज़ा मुबारक पहुंची। कुतुब अशाद मजफंडारी मौलाना अमीनुल हक कद्दस रौज़ा मुबारक पहुंची।
আজম আল ফকরা সৈয়দনা মুশফিকনা ওসিয়া গাউস আজম মাওলানা দলফর হোসেন কাদের আজম মোবারকে পৌঁছে দিন মাজান সাজদা খাতুনের আজম মোবারকে পৌঁছে দিন দাদা হুজুর শান সাজাল হক কদসের আজম মোবারকে পৌঁছে দিন খলিফায়ে গাউস আজম আশেকানে গাউস আজম গোলামানে গাউস আজম মুরিদানে গাউস আজম মুহিব্বানে গাউস আজম তাবেঈনে গাউস আজম তাবে তাবেঈনে গাউস আজম যারা পরজগতের বাসিন্দা হয়েছেন তাদের প্রত্যেকের রুহে আমাদের এই মাহফিলের পক্ষ থেকে সালাম দরুদ আর মাগফিরাতের তওফিক ইয়া রাব্বুল ইজ্জত আমরা যারা এই মাহফিলে শরীক হয়েছি হাত তুলেছি আমিন বলতেছি আমাদের আপনজন প্রিয়জন মা বাবা ভাই বন্ধু আত্মীয়স্বজন বন্ধু বান্ধব যারা পরজগতের বাসিন্দা হয়েছেন তাদের প্রত্যেকের কবরে আমাদের পক্ষ থেকে সালাম দরুদ আর তওফিক আপনি হাজত হওয়া মুশকিল খুশা লাকব নিয়েছেন হাজত মকসদ নিয়ে দিলে এটা আদি বিশ্বাস নিয়ে উসুল সবার অনুশীলনের মাধ্যমে যারা ফয়েজ রহমত বরকতের জন্য মোহতাজ হয়ে হাত তুলেছে তাদের প্রত্যেকের খালি হাতকে আপনি ভরপুর করে দিন আমাদের প্রত্যেকের কলবকে আপনি নূরি কলবে সৃষ্টি করে দিন গৌসুল আজম মাঝভান্ডারের উসুলে সভা অনুশীলনের মাধ্যমে আত্মশুদ্ধির মাধ্যমে নিজের আত্মাকে পরিশুদ্ধ করে হাসিল করে আমাদের কলবটাকে যেন আমরা মুমিনের কলবে পরিণত করতে পারি সেটাও ঠিক আমাদের কাঁথা করুন আমাদেরকে মেহরবানি করে মন্দিরে মাকসুদে পৌঁছার উসিলা করুন আমরা যারা কাদরিয়া মাজবানের এই তরিকার বায়াত গ্রহণ করেছি এবং কাদরিয়া মাজবানের তরিকার উসুল আমরা যারা জিকির আজকার করেছি করতেছি আমাদের প্রত্যেকের রূহকে আপনি রূহে নূরে মোহাম্মদের নূর দিয়ে আলোকিত করে দিন আমাদের প্রত্যেকের কলাপ যেন নূর মোহাম্মদের রুহি ওয়ারেসের কলাপ হয়ে যায় আমরা যেন রেজায় মাওলা করব তেলাহি নসিব করতে পারি সেই তৌফিক আমাদেরকে আতা করুন আমাদের যে আমল আমরা সন্তুষ্টির যাবতীয় জন্য সহায়ক ইয়া মাওলা আমাদের সেই আমল আপনি কবুল করুন আমাদের এই আমল যেন আখেরাতে আমাদের জন্য শাফায়াতের উসিলা হয়ে যায় আমরা যারা গোলামি করতেছি এবং হাজাত মকসদ নিয়ে হাজিয়া নজর নামাজ তওফা ফতুহাত নিয়ে যারা গোলামিতে খেদমতে সামিল হয়েছে তাদের ফতুহাত আপনি কবুল করুন আমরা যারা গোলামি করতেছি দায়িত্বপ্রাপ্ত হয়ে যারা গোলামি করতেছে তাদের প্রত্যেকের গোলামিকে কবুল করুন তাদের এই গোলামি যেন আখরাতে তাদের জন্য সাফায়াতের উসিলা হয়ে যায় আমরা যারা গোলামি করতেছি আমাদের ইহ জগৎ পর জগৎ দুটাই আপনি মঙ্গলময় করুন দেশের সর্বান্তিক সুখ শান্তি সমৃদ্ধির জন্য করে আছে বিশ্ব মুসলিম উম্মার জন্য করে আছে আশেক রসুল আশেক গৌসুল আজম আশেক ওলিউল্লাহের জান মাল ইজ্জত হরমতের হেফাজতের জন্য করে আছে আমরা যারা গোলামি করতেছি আমাদের প্রত্যেকের এই গোলামি যেন আখরাত আমাদের জন্য নাজাতের উসিলা হয়ে যায় আমাদেরকে আপনার গোলামিতে সামিল রাখুন এবং হাসরের ময়দানে আমরা যেন লাওয়া আহমদি জান্নাত সাহারার হকদার হতে পারি সে তৌফিক আমাদের আতা করুন আমাদেরকে নেক আমল করার তৌফিক আতা করুন বেহুর মধ্যে সৈয়দি মুর্শিদি শাহা দিলাব্বর তু কর দে দিল কো মেরে তেরে নূর সে মনব্বর ইয়া গাউসুল আজম খাস করে দেশের সর্বাঙ্গীন সুখ শান্তি সমৃদ্ধির জন্য করি আদরা ইসলাম ফিতনার ধর্ম না ইসলাম শান্তির ধর্ম আমরা এই শান্তির মাধ্যমে যেন রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাণী সেই বাণী আমরা যেন পৌঁছিয়ে দিতে পারি এবং রেজায় মাওলা করবত আল্লাহে নসিব করে আমরা যেন আমাদের মঞ্জিলে মকসদে পৌঁছতে পারি আমরা যারা কাদেরিয়া মাইজবানের তরিকায় বায়াত গ্রহণ করেছি আমাদের মকসদ একটাই
আত্মশুদ্ধির মাধ্যমে আমাদের কলবটাকে আমরা মুমিনের কলবে পরিণত করতে পারি এবং রেজায় মাওলা করমত এলাহি আমরা যেন নসিব করতে পারি, সেই তৌফিক আমাদের আতা করুন। আমাদেরকে নেক আমল করার তৌফিক আতা করুন। নেক আমলের উসিলায় দিলি মুরাদ মকসুদ পুরা করে আমাদেরকে মঞ্জিলে মকসুদে পৌঁছার উসিলা করে দিন। বেহুরমতে সৈয়দি মুর্শিদি শাহ দিলাবর তু কর দে দিল কো মেরে তেরে নূর সে মনব্বর। রব্বানা জালামনা আনফুসনা ওয়াইন লাম তাগফুর লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বিজুদ সুবহান রাব্বিকাল ইজ্জাত আম্মা ইয়াসিফুন ওয়া সালামু আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কাল মা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা।